মেঘ বালিকার আলেখ্য, কলমে সুখকবি, বোলপুর, শান্তিনিকেতন। আমারই তীর ধরে হেঁটে চলেছ কবি। কি দেখছো, কি দেখছো অমন করে? রূপ যৌবন, নাকি আমার অনন্ত জলরাশি? বিস্তীর্ণ বালি, নুড়ি, নাকি সৃষ্টিতত্ত্ব? চেয়ে দেখো কবি, আমার অনন্ত জলরাশিতে শুধু আর শুধু তোমার অস্তিত্ব। নিজেকে দেখার এমন সুযোগ আর কোথায়? নিজেকে কাছ থেকে দেখো কবি। আমার ঐশ্বর্য, আমার বিশালত্ব, আমার গভীরতা, আমার ভালোবাসা সবই যে তোমার। আমার ব্যাপ্তি যে ক্ষুদ্র আমিত্বের বৃহৎ রচনা। আমার মাঝেই যে অনন্ত সৃষ্টি রহস্য। আমার বেলাভূমিতে ভেসে আসা ঝিনুকের খোল, সে যে মানবতার চরমতম অবক্ষয়। শুধু তোমারই জন্য অতল তলে জমিয়ে রেখেছি ঝিনুক মোড়া ভালোবাসার সম্ভার। আমার আবেগ, আমার অনুভূতি সবই তোমার। তোমায় শোনাবো বলেই এত কথা। জানো কবি, তোমার মতো আমিও বারবার ভাঙি আর গড়ে তুলি মায়ায় গড়া স্বপ্ন দিয়ে। দূর আকাশের দিকে তাকিয়ে দেখো কবি, কোথাও যেন এতটুকু মলিনতা নেই। প্রভাতী আলোয় ওই ভেসে চলেছে মেঘমালা। ওরাও যে ছুঁতে চায় নীল দিগন্ত। একটি একটি করে শ্বেত বিন্দু দিয়ে রচনা করেছি মেঘ বালিকা। সে যে আমার প্রতিরূপ। আকাশ ভালোবেসে আমায় দিয়েছিল নীল রং, বিনিময়ে চেয়েছিল মেঘ বালিকাকে। আমি তখন সূর্যের কাছে চেয়েছিলাম উষ্ণতা। নিমেষে তপ্ত হয়ে উঠেছিল আমার শরীর। শ্বেত বিন্দু বাষ্পীয় অবয়বে উড়ে গিয়েছিল আকাশের কাছাকাছি। পেয়েছিল স্পর্শ সুখ, আলিঙ্গনে চুম্বনে পেয়েছিল গভীর শীতলতা। আমি শিউরে উঠেছিলাম সে রূপের দুটিতে। দূর আকাশে সদ্যজাত অপরূপা মেঘ বালিকা আমায় দেখে হেসেছিল অপরূপ ভঙ্গিতে। মেঘ বালিকার আমন্ত্রণে সাড়া দিয়ে কত কবি লেখা হয়েছিল একের পর এক আলেখ্য। মেঘবালিকা ঘুরে ঘুরে দেখেছিল রূপকথার দেশ। আকাশের কাছে পেয়েছিল অফুরন্ত ভালোবাসা। কিন্তু হঠাৎই একদিন আকাশ মেঘলা হলো। তাই দেখে মেঘবালিকার ভারী কষ্ট হচ্ছিল। নিয়তির কি পরিহাস দেখো কবি, যে আকাশ তাকে চেয়েছিল আমার কাছ থেকে, আজ সে তাকেই ধরে রাখতে ব্যর্থ। এরপর গুমোট করে অন্ধকার এলো। মেঘবালিকা অভিমানে বিরহ কাতরতায় আবারও ফিরে এলো অঝোর ধারে বৃষ্টি হয়ে। মাঝে মাঝে কি মনে হয় যেন কবি, মেঘবালিকার উপাখ্যান আর লিখব না। তবু বারবার রচনা করি তার উপাখ্যান। কেন জানো? আকাশকে যে আমি কথা দিয়েছি, আকাশকে যে আমি কথা দিয়েছি।